আলাইকুম গাইস, আপনারা দেখছেন টার্বো হিমেল চ্যানেল। আমরা এখন একটি ঘড়ি রিভিউ করব। ঘড়িটার নাম হলো গিয়ে 3D অ্যালার্ম ক্লক বা 3D ক্লক। এটা এরকমই, আমি এটা দারাজ থেকে কিনেছি। এটা প্রাইস নিয়েছে আপনার 890 টাকার মতো এটার প্রাইস। তো এখন আমরা এটা আনবক্সিং করব। অবশ্যই আমি আগে এটা আনবক্সিং করে রেখেছি, তারপর আপনাদেরকে নিয়ে আনবক্সিং করব। এটা আমি কিনেছি ব্লু কালারে, মানে নীল কালারে কিনেছি। এটার মধ্যে কি কি ফিচার্স আছে দেখে নিই, তার আগে আমরা এটা রিকন খুলে নিই। তো রিকন খুলে নিলাম। এটার মধ্যে দেখছেন টাইম ডিসপ্লে, অ্যালার্ম, ব্রাইটনেস কন্ট্রোল, তারপর অ্যালার্ম মানে একটা সুইচিং অ্যালার্ম, মানে আপনি অ্যালার্ম দিতে পারবেন। আর 12 ঘন্টা টাইম, আর একটা হলো 12 ঘন্টা, আর একটা হলো মিলিটারি টাইম বা ওই যে 24 আওয়ার্স বা 24 ঘন্টা যেটাকে বলি ওইটা। তো এটার মধ্যে মোটামুটি সব ধরনের ফিচার্সই আছে। তো এখন এটা আমরা আনবক্সিং করি। আনবক্সিং করার জন্য এখানে একটা প্রেস হোল্ডারের মতন আছে। এ হলো ঘড়িটা। এর সাথে একটি স্ট্যান্ডও দিয়েছে। স্ট্যান্ডটা খুলে দেখাই। এ হলো সেই স্ট্যান্ড। স্ট্যান্ডটা খুবই ভালো মানের একটি স্ট্যান্ড। আমরা লাগিয়ে নিই। এই যে স্ট্যান্ড, এর সাথে একটা কেবল দিয়েছে। কেবলটা আমি যেহেতু আগে আনবক্সিং করেছি তাই কেবলটা আমি খুলে রেখেছি। এই যে কেবল, এই যে হলো সেই কেবল। কেবলটা হলো ইউএসবি। এর সাথে কিন্তু কোনো চার্জার দেওয়া হয়নি। চার্জার আপনার আলাদা করে কিনে নিতে হবে। এটা ইউএসবি চার্জার, ইউএসবি। আর এটার ইনপুট বা যেটা দিয়ে লাইন কারেন্ট দেবেন সেটা হলো এরকম 12 ভোল্টের চার্জিং পিন যেটা আছে ওইটা। এটার লেন্থ হলো, কেবলটা লম্বা হলো আপনার 7 ফুটের মতো, 7 ফুটের থেকে একটু কম আছে। এখন এটা আপনি কিভাবে কানেকশন দিবেন, তো এখানে আগে আপনাদের কাছে একটা পাউচের মধ্যে বা একটা প্যাকেটের মধ্যে আপনাকে ব্যাটারি দেওয়া হয়। সে ব্যাটারিটা দেখাচ্ছি আমি। এই যে সে ব্যাটারি। এই ব্যাটারিটা লাগাতে আমার প্রথমে অনেক সমস্যা হয়েছিল, কারণ আমি তখন আর কি ইনস্ট্রাকশনটা পড়ি নাই, আমি ম্যানুয়ালটা পড়ি নাই। তো এটা ব্যাটারি লাগানোর সিস্টেম হলো, আমি দেখাইতেছি। এই যে এখানে একটা অ্যারো চিহ্ন আছে, আর এখানে একটা অ্যারো চিহ্ন আছে। যখন ওপেনের সময় এই অ্যারো চিহ্নটা সমান সমান থাকতে হবে। যেরকম এই যে অ্যারো চিহ্ন দুটো ইকুয়াল আছে, এখন আমি এরকম করব, ইজিলি কিন্তু এটা পড়ে যাবে। ঠিক আছে, তা অ্যারো চিহ্নটাকে একরকম করে নিই। এই যে অ্যারো চিহ্নটা একসাথে হওয়ার সাথে সাথে কিন্তু এটা পড়ে যায় অটোমেটিক, মানে অতটা প্রেশার দেওয়া লাগে না। এটা লক। এখন অ্যারো চিহ্নটা একসাথে হবে। এই যে পড়ে গেল। এটা ইনস্ট্রাকশন পড়ার পর আমি জানতে পারছিলাম আর কি। আর এটা লাইন দেওয়ার জন্য এখানে একটা পয়েন্ট আছে, এখানে আমরা এটা ইনসাইড করে দেব, লাগিয়ে দেব। লাগিয়ে দিলাম। এখানে সেটআপের জন্য উপরে 3টা বাটন দেওয়া আছে, সেট, আপ, ডাউন, আর একটা রিসেট বাটন। রিসেট বাটনে চাপলে আপনার পুরো ঘড়িটা আপনার রিসেট হয়ে যাবে। এখন আমরা এটার মধ্যে লাইন দেব। আমি এটা কিনেছি ব্লু কালারের মধ্যে। এই যে সুন্দর ঘড়িটা ওপেন হয়ে গেল আমাদের। ঠিক আছে, এটা এরকম ব্লু কালার। টেবিলের মধ্যে দিলে অনেক সুন্দর দেখা যায়। এটা অনেক সুন্দর একটা ঘড়ি। এটা দারাজ থেকে প্রাইস নিয়েছে এটা আমার থেকে, ডেলিভারি চার্জ সহ 800 টাকা। আমি এটা আরও ডিসকাউন্টে পেয়েছি 700 টাকার মধ্যে। 100 টাকা ডিসকাউন্ট ছিল, ঈদ ডিসকাউন্ট তাই। এটা লেন্থ হলো 8 ইঞ্চি এবং উচ্চতা হলো গিয়ে আপনার এটার 4 ইঞ্চির মতো। এটা অনেক সুন্দর একটা ঘড়ি, ব্লু কালারের মধ্যে। আপনারা চাইলে সবাই নিতে পারেন।